এক জাদুময় রাতে চাঁদের আলো বনের পাতায় রূপালি ঝিলিক ফেলছিল। পুরো বন নিঃশব্দ, কিন্তু বাতাসে কিছু অদ্ভুত গন্ধ। মনে হচ্ছিল আজ কিছু একটা শুরু হতে চলেছে। আজ বনের পরী রাজ্যে বড় উৎসব। সব পরীরা নাচছে, গান গাইছে, হাসছে, কারণ আজ ফুটবে মুনলাইট ব্লাম, এক জাদুকরী ফুল যার আলোয় পুরো বন জেগে উঠবে আনন্দে। কিন্তু হঠাৎ রাতের নিস্তব্ধতা ভেঙে এলো এক চিৎকার, ফুলটা নেই, মুনলাইট ব্লুম হারিয়ে গেছে। সব পরীরা হতভম্ব। অন্ধকার নেমে এলো রাজ্যের উপর। ছোট্ট পরী লিলি ঠিক করল সে এই রহস্যভেদ করবেই। তার সঙ্গে রইল তার প্রিয় সাদা বিড়াল মিষ্টি। দুজন একসাথে উড়ে গেল রাতের আকাশে, বনের গভীরে, যেখানে আলো হারিয়ে গিয়েছে। গাছের পাতার ফাঁকে কালো কুয়াশা ঘুরছে, কোথাও কোনো আলো নেই। হঠাৎ তার ডানাগুলো হালকা আলোতে ঝলমল করতে শুরু করল। নরম গোলাপি আলো ছড়িয়ে পড়ল চারদিকে। তার হৃদয়ে জেগে উঠল এক অচেনা শক্তি। আমি ভয় পাবো না, লিলি ফিসফিস করে বলল, আমি আলো ফিরিয়ে আনব। বনের শেষ প্রান্তে সে দেখতে পেল এক গুহা। ভিতর থেকে মৃদু আলো বের হচ্ছে। মিষ্টি বিড়ালটা তার পাশে এসে মিউ করল। লিলি বলল, চলো, সত্য এখানেই লুকিয়ে আছে। গুহার ভেতরে ছিল এক ছায়াপরী। তার শরীর ধোঁয়ার মতো, চোখে অন্ধকারের ঝিলিক, তার হাতে ধরা সেই হারিয়ে যাওয়া ফুল। লিলি বলল, তুমি কেন আলো লুকালে? ছায়াপরী কাঁপা কণ্ঠে বলল, আমি আলোতে থাকতে পারি না, আমি ছায়া। লিলি নরম হেসে বলল, আলো কারো শত্রু নয়, যদি হৃদয়টা সৎ হয় তবে অন্ধকারও আলো হয়ে যায়। সে নিজের ফুলের মুকুট খুলে ছায়াপরীর মাথায় পরিয়ে দিল। মুহূর্তেই গুহা ভরে উঠল উজ্জ্বল আলোয়। তার আলোয় ঝলমল করে উঠল গোটা বন। সব পরী আনন্দে নাচতে লাগল, গাইতে লাগল, লিলি, আমাদের আলো ফিরে এসেছে। তার লেজ ঘুরিয়ে বলল, দেখলে তো, আমি বলেছিলাম আমরা পারব। লিলি হেসে তাকে জড়িয়ে ধরল। আর সেই দিন থেকে লিলি পরিচিত হল লাইট ব্রিঞ্জার ফেরি নামে। সে পরী যে আলো ফিরিয়ে এনেছিল অন্ধকারের হৃদয়ে। বন আবার বেঁচে উঠল, আলোয়, হাসিতে আর ভালোবাসায়। And thus, the forest lived forever in light, laughter and love. The end.